আমি তো এখানে শ্বাসকষ্ট, কাশি, বুকে চাপ ভাব, মেইনলি আমি শ্বাসকষ্ট সমস্যা নিয়ে আমি এখানে এসেছি। সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারতাম না, বুকে একটা চাপ ভাব, সব সময় কাশি হতো, বিশেষ করে রাত্রির বেলা। আচ্ছা। দুবার করে আমাকে ইনহেলার নিতে হতো। ন্যাচারালওয়েদার হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন অনিতা ভান্ডারী। কিছু সমস্যা নিয়ে ডক্টরকে এখানে দেখানোর জন্য এসেছেন। আসুন ওনা থেকেই জেনে নিই ট্রিটমেন্ট করার পর উনি কেমন আছেন। নমস্কার। নমস্কার। কি সমস্যা নিয়ে আসা হলো আপনার? আমি তো এখানে শ্বাসকষ্ট, কাশি, আচ্ছা বুকে চাপ ভাব, মেইনলি আমি শ্বাসকষ্ট সমস্যা নিয়ে আমি এখানে এসেছি। আচ্ছা, কি কষ্ট হতো আপনার? সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারতাম না, বুকে একটা চাপ ভাব, সব সময় কাশি হতো, বিশেষ করে রাত্রির বেলা। শ্বাসকষ্টটা মেইনলি ছিল। আচ্ছা দুবার করে আমাকে ইনহেলার নিতে হতো। আচ্ছা, তো কতদিন ধরে ভুগছেন কষ্ট নিয়ে? হ্যাঁ, ২ বছর। তো এর আগে যে বাইরে চিকিৎসা করাতেন, তো ওনারা কি অনলাইনে বলতেন করতেই আপনাকে? হতো। মানে প্রবলেমটা কখন বা কিভাবে সলিউশন পাবেন কিছু? না, না, না। সেইসব কিছুই না। আমাকে ওষুধ দিত, এগুলো খেতে হবে এটাই। ইনহেলারের সময় নিতে হবে। আমি কোনো রেজাল্ট সেইভাবে পাইনি। আচ্ছা, ইনহেলার নেবার পরও মানে শেষের দিকটা মানে আমার কি এমন ধরনের ছিল প্রবলেম না। হতো আপনার? শ্বাসকষ্ট হতো, শ্বাসকষ্ট। আচ্ছা ক্রমশ বাড়তো, আমি ওপর নিচে করতে পারতাম না, কোনো কাজ করতে পারতাম না। আচ্ছা কাজ করতে গেলে কষ্ট হতো, কাশি হতো, মারাত্মক পরিমাণে কাশি হতো। মানে কেসে আচ্ছা। আমার খুবই কষ্টের জায়গাতে ছিলাম। তো এখানকার ন্যাচারালওয়েদার ব্যাপারে কিভাবে জানতে পারলেন? আমি এই ফেসবুক ঘেঁটেই ওনাদের আমার মতনই আরো অন্যান্য পেশেন্টদের রিভিউ দেখেই আমি এখানে এসেছি। হ্যাঁ, এলাম যে সবাই যখন ভালো হয়েছে আমিও ভালো হব, এই মানসিকতা নিয়েই আমি এখানে এসেছি। যখন প্রথমবার ন্যাচারালওয়েদার আসা হলো আর ডক্টরদের সাথে কথা বললেন, কি ধরনের একটা এক্সপিরিয়েন্স ছিল সেটা আপনার? অন্যরকম কথা বলে ট্রিটমেন্ট নিয়ে আমার ভালোই লাগছে। তো এখন কি ইনহেলার ইউজ করা হচ্ছে? একদমই নয়। তো একদমই কতদিন নয়। ওষুধ খেলেন? এই সবে আমার ৪০ দিন হয়েছে। আমাকে আবার নেক্সট ডেট দেওয়া হয়েছে। ৪০ দিন পর আমাকে আবার ট্রিটমেন্টে আসতে বলা হয়েছে। তো যে ২ বছর ধরে কষ্ট পাচ্ছিলেন আর ৪০ দিন যে ওষুধ খাওয়ার পর আমি অনেকটাই রিলিফ পেয়েছি। ন্যাচারালওয়েদার ব্যাপারে কি বলতে চাইবেন? এখানকার ট্রিটমেন্ট রিগার্ডিং খুবই বা বলুন। ভালো। ডাক্তারদের ব্যবহার থেকে আরো অন্যান্য মানে যারা আছে স্টাফদের সহযোগিতা সবটাই। কোথা থেকে আসছেন আপনি? আমি হাওড়া থেকে আসছি। খুব ভালো লাগলো। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করব। থ্যাংক ইউ সো মাচ।